আমি আমার লাস্ট ভিডিওতে বলছিলাম যে এই ভিডিওটাতে আমি বিটবক্সের সমস্ত বেসিক সাউন্ড নিয়ে তোমাদের সাথে আলাপ আলোচনা করব। অর্থাৎ বিটবক্সের বেসিক সাউন্ড কয়টা অ্যান্ড কি আর এই সাউন্ডগুলোকে তোমরা কিভাবে শিখতে পারো। ওকে শোনো, বিটবক্সের টোটাল বেসিক সাউন্ড হচ্ছে 5টা, বাট অনেকে বলে 4টা, আবার অনেকে বলে 3টা, বাট আমি বলবো বিটবক্সের অ্যাকচুয়ালি বেসিক সাউন্ড হচ্ছে টোটাল 5টা। নাম্বার 1, Number 2, Number 3, Number 4, and Number 5. So এই 5টাই হচ্ছে বিটবক্সের অ্যাকচুয়ালি বেসিক সাউন্ড। এই বেসিক সাউন্ডগুলো শেখার পর তোমাকে আবার শিখতে হবে এই বেসিক সাউন্ড দিয়ে কিভাবে বিটবক্সের প্যাটার্ন তৈরি করতে হয়। ফর এক্সাম্পল, ঠিক এইভাবেই হচ্ছে তোমাদেরকে ফার্স্টে বিটবক্সের বেসিক সাউন্ডগুলো কমপ্লিট করার পর শিখতে হবে যে কিভাবে বিটবক্সের এই সাউন্ডগুলো দিয়ে প্যাটার্ন তৈরি করা হয়। অ্যান্ড এরপরের স্টেপটাই হবে তোমাদের জন্য অ্যাডভান্স লেভেল। ওকে। তোমরা যদি বিটবক্সের সমস্ত বেসিক সাউন্ডের টিউটোরিয়াল ভিডিও চাও তাহলে সাবস্ক্রাইব করে ফলো করে দাও।